ওই যে বাস নিয়ে আসছে এখানে পিকনিকের জায়গা হলো কেমন জায়গা এটা কোন জায়গা থেকে এখানে আসছে এই দেখ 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 আমাদের না না এদিকে নাই এদিকে নাই আরে ওরা বাস নিয়ে আসছে বাস নিয়ে আসলো বাস তো সামনে একটা তার মানে ওদের রান্নাবাড়ির ব্যবস্থা নাই মনে হয় না রান্নাবাড়ি তো কেন নেই একদিন তো শুনলাম আমি বললাম কেনই আছে এখানে নিচে নাই चला आगे चल